কোন রাত পিছে পিছে সকেট আমারে ক্লিয়ার করে দি সাকি ভাই আমার গুলি দাঁড়ায় রইছে ওই নামাইয়া বাইশতে স্ল্যাশ শটটা আমার গায়ে লেগে গেছে ভাই। সাকি ভাই আমার গুলি ধার হয়ে রইছে নামাইয়া এনিমি সামনে এরম বলদাগিরি কোনো আনো দেখছি না আমি রাসেল ভাই যাইতাছে রাসেল ভাই দরজা আমার কাছে M4 আছে M4 লিখা যা এটা আমার বট না আমার বট ফিরির গুলি তো সামনে মরছি আমি রাসেল ভাইয়ের কাছে যা রাসেল ভাই ডরে ওই যে ভাই ওই যে আই হাই স্কোয়াড ফুল স্কোয়াড ওটা মারতার বেন ওটা ওপেন আছে ভাই কাছে গুলি ওই যে ওই পাশে কাছে গুলি আরেকটা দিয়ে দে সামনে একটা আসছে আরে আরেকটু লেন্স নিলে না যেটা দেন নাইস এখন যাওয়া যায় এখন ভাই পাথরের পিছে ফিনিশ করে দেন সাকিব ডাইনে উপরে মার আইছো উপরে মার চলো রাসেল ভাই লাস্ট প্লেয়ার সাকিবের সামনে আর ভাই এনে দুই স্কোয়ার চলবে হিলা কি করেন ফার্স্ট সাকিব ডাইনে তো বামে তো যাবা চিকেন দিব আর বামে যা বিপ্লব একটা জিনিস খেয়াল রাখবি যে এখানে যতগুলো মারামারি হয়েছে আমরা স্কোয়াডের কিল দেখি লাস্টে হ্যাঁ অনেক বেশি হয় আগের ম্যাচে আমরা এই ম্যাচটার মধ্যে যে মারামারিটা হয়েছে আরেকটা হ্যাঁ স্কোয়াড আছে ওই যে ভাই ওই একটা প্লেয়ার Watch out! খবরে যান সাকিব দৌড় দেখ বাড়ির দৌড়তে বাড়ির ছিল নেট প্রবলেম সাকিব একাই দিছে রাসেল ভাই কি করলেন লাগতো না তো রানিং এ রাসেল ভাই
থাক থাক তাহলে একটা দেন player মাফ আছে। করে দেন। একটা প্লেয়ার আছে সামনে। বামে দা জোনে যান, বামে দা জোনে যান, দুইজন প্লেয়ার আছে বামে দা জোনে যান, তাড়াহুড়া কম করুন, তাড়াহুড়া কম করুন, বামে দা জোনে যান, স্কোপ করেন টাওয়ারে, বামে দা জোনে যান, তাকে বামে দা জোনে যান, মাত্র ওই যে দুটো প্লেয়ার পানিতে আছে। পানিতে করে রাখো। ওই তো, ওই তো, লাগছে ওই তো। লাগছে লাগছে। যান যান দুইটা যান যান একটা যান প্লেয়ার যান আছে যান। ভাই, একটা প্লেয়ার, একটা প্লেয়ার। কভার নেন কভার নেন। লাইফিল করেন, আগে লাইফিল করেন। আমার সামনে আমার সামনে একটা প্লেয়ার। ফাস্ট ফাস্ট ওই যে ভাই ওই যে রাসেল ভাই ডাইনে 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 ফুল ভাই ড্যামেজ গাছের ফুল গুড়ি ড্যামেজ ফুল ড্যামেজ এই গাছের গুড়িতে সামনে গাছের গুড়িতে আগায় না রাসেল ভাই আগায় না হয় যে বম মার সাকিব, বম মার, বম মার, বম মার। বুকশা বুঝলাম না। রাসেল ভাই